দিছি যেহেতু একটা গরু যদি 1 টন হয়, একটা গরুর দাম হওয়া উচিত 10 লাখ টাকার উপরে। আমি 2টা গরু আমি যদি 10 লাখ টাকা পাই আমি বিক্রি করে দিই। 2টা গরু 10 লাখ টাকা? 2টা গরু 10 লাখ পাইলে তার মানে একটার লাগে একটা ফ্রি। ধরতে পারেন আপনি একটার লাগে একটা ফ্রি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনে কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু সারা বাংলাদেশে গরু মোটাতাজাকরণ চলছে এবং সব খামারের উপরে কিন্তু মূলত আমাদের এই মোটাতাজাকরণ গরু কে কেমন গরু প্রস্তুত করেছে আমরা কিন্তু তার উপরেই কিন্তু নিউজগুলো করছি বা তার উপরে প্রতিবেদনগুলো করছি। তো আজকে আমি নিয়ে যাব আমাদের আলম ডেইরি খামার এবং 6 বছর প্রায় 300-র মতো গরু তিনি তৈরি করেছেন। এর ভিতরে তার 2টি গরু বেশ বড় হয়েছে। চলুন আমরা সেই 2টি গরু নিয়ে একটু প্রতিবেদন তৈরি করেছি, চলুন দেখি। আমাদের এই হাজি সাহেব 5 ফুট 8 ইঞ্চি লম্বা, যান একটু ভিতরে যান। হাজি সাহেব ভিতরে যান না, গরুর কাছে যান, যান গরুর যান, ভিতরে ঢুকে যান। আমাদের 5 ফুট 8 ইঞ্চি লম্বা হাজি সাহেব, সে যখন গরুর ভিতরে ঢুকে গেছে দেখেন যে তার থেকে গরুটা এই সাইড দিয়ে হাজি সাহেবের মাথা অল্প একটু দেখা যায়। মানে 5 ফিটের উপরে গরুটার হাইট আছে, মাঝামাঝি সোজা। তো আমরা কুজের সোজা যাই, হাজি সাহেবরে দেখা যায় না। ভালো করে দেখুন। হাজি সাহেব একটু দাঁড়ান। আমি এই ভিডিওটা করছি এই কারণে, এই গরুটা আমরা একটু ওজন দিয়ে দেখাবো যে শুধু 35 মণ 40 মণ 50 মণ না বলে আমরা যদি একটু সততার সাথে চলি তাহলে কিন্তু এই বিজনেসটা যেসব প্রান্তিক খামারিরা আছে তারা কিন্তু একটু ভালো করতে পারবে। তা না হলে কিন্তু এই প্রান্তিক খামারিরা ইউটিউবের কারণে সে একটু নাম করবে, কিন্তু আলটিমেটলি ধরা খাবে, ব্যবসায়িকভাবে সফল হতে পারবে না, ব্যবসায়িকভাবে দাঁড়াতে পারবে না এবং সে নিন্দিত হবে। আরও আমি একটু দেখাচ্ছি, হাজি সাহেব মাঝখানে দাঁড়ায় থাকেন। তো তার এখানে আরেকটা গরু আছে, যে গরুটার বেজ লাইন থেকে হাজি সাহেবের পা দেখুন, গরুটাকে দেখুন, হাজি সাহেবকে দেখা যাচ্ছে না, হাজি সাহেবের মাথাটা দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজি সাহেবের মাথাটা আমরা দেখতে পাচ্ছি না। না ঠিক আছে কোনো না, গরুটা কিন্তু স্বাভাবিক দাঁড়িয়ে আছে। গরুটাকে আমরা, ভাই আপনি গরুর কাছে যান না, আমরা একটু ভিডিও করি। আমরা এই গরুটা একটু ওজন করে দেখাবো আপনাদের। কোনোভাবে কিন্তু আমরা হাজি সাহেবের পা দেখতে পাচ্ছি, হাজি সাহেবের মাথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এই গরুটা আমরা এখন স্কেলে যদি উঠাই দেখবো যে এই গরুটার ওজন কেমন হয়। এটা কি ভালো করে লক্ষ্য করেন যে হাজি সাহেবের ওই যে মাথাটা হালকা দেখা যায়। আপনারা চোখের দেখে বিশ্বাস করবেন, মানুষের কথায় না, মানুষের কথায় বিশ্বাস না করে চোখের দেখায় বিশ্বাস করবেন। ইউটিউবে এই গরুটা আমাদের প্রচুর ইউটিউবাররা আছে, দেখলে বলবো যে হ্যাঁ, আমরা এই দুটো নিয়ে আলাদা একটা পর্ব ভিডিও ধারণের সময় আমরা কিছু কথাবার্তা বলেছিলাম খামারে গিয়ে, ওই কথাগুলো আমি এমনি রেখে দিয়েছি, কারণ অনেক সময় আপনাদের জানার ইচ্ছে থাকে যেখানে আমরা কি কথা বলেছিলাম। তো এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনারা মাথায় নেবেন না। এখন আমরা এই গরু দুটার লাইভ ওয়েটটা কীভাবে মাপা হয় সেটা আমরা দেখব। হ্যাঁ, নিয়ে যান। এটা 23 মণ, 23 মণ। হ্যাঁ, নামাই নিয়ে আসো।
বন্ধুরা আপনারা দেখলেন এই গরু দুটি লাইভ ওয়েট হয়েছে, একটা রয়েছে 885 কেজি আর একটা রয়েছে 915 কেজি। এখন আমরা এখান থেকে একটা গরুকে পিঠা দিয়ে মেপে দেখব যে পিঠার মাপ এবং লাইভ ওয়েটের ভিতর কতটা ব্যবধান হয়। আর পিঠাটা তল দিয়ে উপরে নিয়ে আসেন না, একটু দেখতে দেন, একটু দেখতে দেন। 97 উপরিভাগ থেকে, হ্যাঁ নিচে নেন, লেজের গোড়ার পাশে যে উঁচু জায়গাটা, উঁচু যে হাড্ডিটা, হ্যাঁ হ্যাঁ ওই যে জায়গাটা, হ্যাঁ কত 5 ফিট। বন্ধুরা আপনারা লাইভ ওয়েটের মাপ দেখলেন এবং পিতার মাপ দেখলেন, ব্যবধান কতটুকু হয়েছে। লাইভ ওয়েটে ছিল 885 কেজি আর পিতার মাপে এসে হলো 869 কেজি। গরুটার লম্বা ছিল 61 ইঞ্চি আর বডি ছিল, বুকের বেড় ছিল 97 ইঞ্চি। তা আমাদের যেভাবে নিয়মটা করছে এটা হলো ঠিক কুজের যেখানে শুরু হয়, উঁচু জায়গাতে কুজ শুরু হয়, অনেক সময় সাহিওয়াল গরু কুজ এইভাবে ভেঙে পড়ে এইভাবে চলে যায়, ঠিক ওই যে আপনার যদি এখান থেকে যদি 1 ইঞ্চি ওদিকে সরে যায় তাহলে ব্যবধান হয়ে যাবে, যদি এদিকে সরে যায় ব্যবধান হয়ে যাবে, ঠিক ওই জায়গা থেকে লেজের গোড়ার যে উঁচু হাড্ডি সেই পর্যন্ত, এই পর্যন্ত দৈর্ঘ্য আর বুকের বেড়াটা সবই একই। বাট তারপরও ধরেন আপনার যদি একটু যদি মাপটা যদি একটু আশেপাশে সরে যায় তাহলে কিন্তু ব্যবধান হয়ে যাবে অনেক। তারপরও আমরা দেখেন পিতার মাপ এবং লাইভ ওয়েটের সাথে খুব কাছাকাছি 869 কেজি আর হচ্ছে 885 কেজি। বন্ধুরা এখন আমরা এই খামারি হাজী শাহ আলম সাহেব তার এই গরু দুটি নিয়ে কি ভাবছেন, এর দাম কত, সে বিষয় নিয়ে কথা বলবো, চলুন। আমরা আপনার এই গরু দুটো সম্পর্কে জানতে চাচ্ছি যে এই গরু দুটো কি আপনার খামারের গরু কিনা, বা কতদিন থেকে আপনি গরু দুটো লালন পালন করছেন, বয়স কেমন একটু বলেন তো আমাদের। এটার নাম রাখছি কালু, যেহেতু কালো একবারে, ওর নাম হয়েছে কালু আর এর নাম হয়েছে লালু। এই কালু আর লালু আমি ধরেন 10 মাস ধরে এখানে পালতে আছি। এই কালু আর লালুর ওয়েট আছে, এর আছে আপনার প্রায় 900 কাছাকাছি, আর এর আছে 900 প্লাস, 915-20 কেজির মতন। এই গরু আরেকটু বড় হয়ে যাবে, হ্যাঁ কোরবানি আস্তে আস্তে ও আপনার 950 আর 900 ছাড়াই যাবে। আর এই গরু দুইটার আমি প্রাইস দিছি, যেহেতু অনেকে গরু পালে, ওই যে আপনার নাম আইপে আন্তাজে এক একটা গরু ওজন দেয়, যে আমার গরু 40 মণ ওজন, 45 মণ ওজন। আমার তো এখানে স্কেল আছে, যেহেতু আমার স্কেল আছে এখানে আর কোনো আপনার কারচুপি করার কোনো জায়গা নাই, স্কেল তো স্কেলই, ওয়েট তো ওয়েটই। এই গরু দুটো আমি দাম দিছি, যেহেতু একটা গরু যদি 1 টন হয়, একটা গরুর দাম হওয়া উচিত 10 লাখ টাকার উপরে। আমি দুইটা গরু আমি যদি 10 লাখ টাকা পাই আমি বিক্রি করে দেবো। দুইটা গরু 10 লাখ, দুইটা গরু 10 লাখ পাইলে তার মানে একটার লাগে একটা ফ্রি ধরতে পারেন আপনি, একটার লাগে একটা ফ্রি, বুঝছেন। যেহেতু এবার করোনার বছর, বুঝছেন, যে মানুষের যারা টাকা আছে ওরা কোরবানি দেউক আর গরিব মানুষে খাউক, গরিব মানুষের আপনার আমিষের চাহিদা পূরণ করুক, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াক। এই ধরেন এই 10 মাস যে আপনি লালন পালন করছেন, এটা কোন জায়গাতে কিনছিলেন, আমরা কি খাওয়াতেন একটু বলেন তো আমাদের। এই গরু দুইটা কিনছি আমি আপনার হাট থেকে, সিলেটের হাট থেকে, সিলেটের হাট থেকে আনা হয়েছে। আর আমি 10 মাস খাওয়াইতেছি ডেলি, আপনার এক একটা গরুতে আপনার প্রায় আপনার 25-30 কেজি আপনার খাওয়ান লাগে, কুড়া বসি আপনার সব ঘাস খেয়ার কুড়া মিলিয়ে, বুঝছেন। আপনার আগে আপনার প্রথম দিতাম আমরা 15, 20, 25, 30 পর্যন্ত আমার ধরেন গরুর খাবার এক একটার 2 বেলা, মানে প্রসেসিং খড় আর আছে, প্রসেসিং হয়েছে খড় আর আপনার হয়েছে ধানের কুড়া আর গম ভাঙ্গা আর ভুট্টা ভাঙ্গা আর হয়েছে খৈল আর হয়েছে সামান্য আপনার ফিট আর রাপ, এগুলো হয়েছে। আর কিছু আপনার কাঁচা ঘাস আছে, যখন থাকে সবাই তো আসলে গরুর অনেক দাম বলে, অনেক দাম বললে না প্রচুর বড় বড় কাস্টমার আসে, আপনি সেখানে এত কম দাম বললেন কেন? আমি তো দাম বলছি বিক্রি করার জন্য দাম বলছি, যেহেতু এত টাকা, বুঝছেন, এখানে এই এলাকায় এত টাকার পাগল নাই, বুঝছেন। ন্যাচারালভাবে গরু কুরবানি দেন,
একটা জায়গায় 10টা দেন, 10টা জায়গায় 20টা দেন, 50টা দেন, 100 দেন, গরিব মানুষে খাওক, আপনাদের সব হোক। আপনারা বেশি বেশি কুরবানি দেন যাদের টাকা আছে। আর দেশে যেই আপনার চলতে আছে, করোনা বা যে মহামারী চলতে আছে, টাকা কার কতক্ষণ থাকবে, কে কতক্ষণ পয়সা থাকবো, এটা তো কিছু বোঝাই যাচ্ছে না, বলা যাচ্ছে না। দেখতেছি বড় বড় মানুষ মরে যাইতে আছে, মন্ত্রী মিনিস্টাররা মরে যাইতে আছে, এমপিরা মরে যাইতে আছে। টাকা দেশে তো আডে না, বিদেশ নিয়েও রাখছে, দেখতে আছি, শুনতে আছি পেপার পত্রিকায়, বুঝছেন? এই টাকা কারা খাবে? মোটামুটি যারা একটু শৌখিন গরু কুরবানি দেন, সুন্দর গরু কুরবানি দেন, আমার এই গরু না, শুধু এই গরু এখানে না, আসা সব উচিত, গরুগুলোই কারণ আপনার আপনাদের সুন্দর এখানে সুন্দর বড় দেশি গরু গরু আছে, অস্ট্রেলিয়া আছে, আপনার আছে, সব ধরনের গরু, শাইয়াল গরু আছে, বুঝছেন, গাই গরু আছে। আপনার যেভাবে চাইবেন, ছোট আপনার 200 থেকে আপনার ধরেন 1000 কেজি পর্যন্ত গরু আছে আমার কাছে। আপনারা গরু লাইভ ওয়েট দেখলেন, পিঠা দিয়া মাপ দেখলেন, এবং হাজি সাহেব একটা গরুর দাম চেয়েছে 5 লাখ টাকা। আসলে এটা কিন্তু রিজনেবল প্রাইস, ন্যায্য মূল্য যেটাকে বলি, যে 5 লাখ টাকা হোক বা 10,000 টাকা কম হোক বা 10,000 টাকা বেশি হোক, এটা কিন্তু গরুর ন্যায্য মূল্য। আপনারা যারা প্রান্তিক খামারি আছেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা গরুর অযথা ওজন বাড়াইয়ে, ধরেন এর থেকে অনেক ছোট গরু আপনারা কিন্তু 35 মন, 40 মন, 45 মন বলছেন। আপনারা কোনোভাবে মাপেন নাই, চোখের দেখা এবং টেলিভিশন এবং ইউটিউবের ক্যামেরা পেলে সবাই কিন্তু একচাটিয়া প্রচার প্রচারণা চালাচ্ছেন এভাবে যে 30 মন, 35 মন, 40 মন, 45 মন, 50 মন, এবং দাম চাচ্ছেন অনেক। একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের দেশে কিন্তু 30 লাখ টাকা দিয়ে গরু কিনে একটা গরু কুরবানি দেওয়ার মতন লোকের সংখ্যা কিন্তু হাতে গুনে 1 2 জন, কোটিতেও 1 জন নাই, তার থেকেও কম। অতএব আপনারা মফস্বল অঞ্চলে থাকেন, প্রান্তিক খামারি ভাইরা, কিন্তু আপনাদের গরু যাতে বিক্রি হয় এমন রিজনেবল দাম চান, এবং আপনাদের একটা গরুর পিছনে খরচ আছে। এই ধরনের একটা গরু মানে সেই শুরু থেকে এই পর্যন্ত প্রায় খরচ পড়ে গেছে ধরেন 2.5 লাখ 3 লাখ টাকা। এই গরুটাকে আপনারা যখন বিক্রি করবেন 5-6 লাখ টাকা যদি আপনারা বিক্রি করেন, ইনশাল্লাহ আপনাদের লাভ ভালো হবে। কিন্তু এটা যদি আপনারা 15 লাখ 20 লাখ টাকা দাম চান, তাহলে কিন্তু আপনাদের কাছে কোনো ক্রেতা যাবে না, এবং কী হবে, আপনাদের গরু বিক্রি হবে না। এরপরে যখন আপনারা কুরবানির পরে যখন আপনারা কসাইয়ের কাছে বিক্রি করতে যাবেন, তখন অনেক কম দামে বেচতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের সেবায় সবসময় থাকি এবং আমি সবসময় আপনাদের পাশে থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জীবন সুন্দর ও শুভময় হোক, এই কামনা করি। আসসালামু আলাইকুম। বাংলার কৃষক ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আশ্রয় নায়ক, বলবে বিশ্ববাসী।